গত বিশ্বকাপের দুই ফাইনালিস্টের চেয়ে অভিজ্ঞ এক দল দিল বাংলাদেশ ম্যাচ খেলার অভিজ্ঞতায় বাংলাদেশের বিশ্বকাপ দলের ভার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের চেয়েও বেশি বাংলাদেশ দলে অভিষেকের অপেক্ষা এক খেলোয়াড় থাকার পরও পনেরো জনের মোট ওয়ানডে বারোশো নিরানব্বই অস্ট্রেলিয়ার স্কোয়াডের মোট ম্যাচের সংখ্যা আটশো চোদ্দ নিউজিল্যান্ডের স্কোয়াডেও ওয়ানডে খেলেনি এমন একজন ক্রিকেটার আছেন বাকি ১৪ জনের মোট ম্যাচ এগারোশো বিশ্বকাপে এখন পর্যন্ত চারটি দল স্কোয়াড ঘোষণা করেছে বয়স আর ম্যাচ খেলার সংখ্যায় ভারতের দলটা এর মধ্যে সবচেয়ে অভিজ্ঞ ভারতের স্কোয়াডের মোট ওয়ানডে সংখ্যা পনেরোশো তিয়াত্তর গড় বয়স প্রায় ২৯ বছর ছয় মাস অস্ট্রেলিয়া দলের গড় বয়স উনত্রিশ বছর পাঁচ মাস নিউজিল্যান্ড দলের গড় বয়স উনত্রিশ বছর আর বাংলাদেশ দলের গড় বয়স প্রায় ২৭ বছর ছয় মাস বাংলাদেশের গড় বয়স কমিয়ে দিচ্ছেন আসলে মিরাজ সাইফুদ্দিন রাই পঁচিশ কিংবা এর চেয়ে কম বয়সে ছয় জন ক্রিকেটার আছেন বাংলাদেশ দলে আবার উনত্রিশ কিংবা এর বেশি বয়সী ক্রিকেটারের সংখ্যাও কিন্তু জন। অবশ্য অস্ট্রেলিয়া দলে এগারো জন ক্রিকেটার আছেন যাদের বয়স উনত্রিশ এর বেশি অস্ট্রেলিয়া দলের খেলোয়াড়দের বয়সের দিকে তাকালে ভারসাম্যটা চোখে পড়ে বয়সের চেয়ে অভিজ্ঞতাকে বেশি মূল্য দিয়েছে ভারত নিউজিল্যান্ডও ভারতের আটজন খেলোয়াড়ের বয়স ২৯ বছরের বেশি এর মধ্যে সাত জনেরই বয়স ৩০ এর বেশি নিউজিল্যান্ড দলে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার বয়স, ২৬ বছর। ম্যাচ সংখ্যায় অভিজ্ঞতায় অবশ্য অস্ট্রেলিয়া অনেক পিছিয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ক্রিকেটার টিও খেলেছেন মাত্র একশো নয় ওয়ানডে একশো কিংবা এর বেশি ম্যাচ খেলেছেন মাত্র চারজন পঞ্চাশের কম ওয়ানডে খেলা ক্রিকেটার আছেন নয়জন বাংলাদেশ দলেও আটজন ক্রিকেটার আছেন যারা পঞ্চাশের কম ওয়ানডে খেলেছেন কিন্তু বাংলাদেশের বাংলাদেশের প্লেয়ার অস্ট্রেলিয়ার পুরো চেয়ে বেশি ম্যাচ খেলেছেন মার্শাফিস সাকিব মুশফিক মাহমুদুল্লাহ তাম্মের মোট ম্যাচ নয়শো একষট্টিটি শতাধিক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে ভারতের ছয় জনের এই ছয়ের মোট ম্যাচ এগারোশো আটান্ন দুই শতাধিক ম্যাচ খেলেছেন তিনজন এর মধ্যে ধোনির আছে তিনশো একচল্লিশ ম্যাচ খেলার অভিজ্ঞতা শতাধিক ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে নিউজিল্যান্ডের চার জনের বাংলাদেশ দলে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছেন সাতজন অস্ট্রেলিয়ার যেখানে আটজন অভিজ্ঞতায় বাংলাদেশ তো অস্ট্রেলিয়ার চেয়ে এগিয়েই